ফ্রেন্ড, ওয়েলকাম টু রান্নাবান্না স্পেশাল। রান্নাবান্না স্পেশালের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ একটা নিরামিষ পটলের রেসিপি, আলু পটলের রসা। এটা খুবই পুরনো দিনের একটা রেসিপি। আমি আজকে আপনাদের সঙ্গে একটু নতুন ভাবে শেয়ার করছি। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেই। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আমার নিরামিষ বন্ধুদের জন্য। নিরামিষ আলু পটল রসা বানানোর জন্য আমি এখানে আলু আর পটল নিয়েছি। দেখুন, পটলটাকে আস্ত রাখার পরে দেখুন দু খণ্ড করে কেটে নিয়েছি এইভাবে ছাড়িয়ে নেওয়ার পরে। আর আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু বড় সাইজের আলুটা কাটা আছে যেহেতু পটলটা বড় আছে। এছাড়া আমার লাগবে টমেটোকে আমি দেখুন এইভাবে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকে 4 খণ্ড করে এইভাবে কিউব করে কাটা আছে। এছাড়া আমার লাগবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো 1 টিস্পুন করে। এখানে আদা আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। লাগবে হলুদ, লবণ, ঘি। নামানোর আগে সামান্য একটু নিরামিষ তরকারিতে ঘি দিলে ভালো লাগে, তাই ঘি নিয়েছি। আর এখানে গরম মশলা আর চিনি পরিমাণ মতন। আর সম্পূর্ণ রান্নাটা করব আমি সর্ষের তেল আর ফোড়নে ইউজ করব 2টো শুকনো লঙ্কা, 2টো তেজপাতা আর গোটা এখানে নিয়েছি আমি জিরে। তাহলে চলুন এবার স্টেপ বাই স্টেপ রেসিপিটা দেখে নেই। এবার আমি সবার প্রথমে নিরামিষ আলু পটলের রসাটা বানিয়ে নেব। এর জন্য ওভেনে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হতেই আমি এখানে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন সরষের তেল। দেখুন এবার তেলটা গরম হয়ে গেছে। তেল গরম হতেই আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব ভালো করে জলে ভালো করে ধুয়ে নেওয়ার পরে, জলটা ঝরিয়ে নেওয়ার পরে কিন্তু দিয়ে দিতে হবে খুব সাবধানে। দেখুন আমি সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ আর লবণ দিয়েই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। খুব সামান্য দিতে হবে, আলু ভাজাতে যতটুকু প্রয়োজন। হলুদটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু আলুর কালারটা খুব ভালো আসবে। এর জন্য হলুদ আর লবণ দিয়েই আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো লবণ আর হলুদ দিয়ে 7 থেকে 8 মিনিট ভেজে নিলাম। আর আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন ওপরটা কিন্তু লালচে হয়ে গেছে, ওর ওপরটা একটু ক্রিস্পি ভাবও চলে এসছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে আলুগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরেই আমি সেম পদ্ধতিতে এর মধ্যে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার পটলগুলোকে দিয়েও আমি পটলটাকেও সেম পদ্ধতিতে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ। খুব ভালো করে দেখুন লবণ আর হলুদটা পটলের মধ্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি পটলটাকেও 6 থেকে 7 মিনিট ভেজে নেব। দেখুন পটলগুলোকেও 6 থেকে 7 মিনিট ভেজে নেওয়ার পরে পটলটা ভাজা হয়ে গেছে, একদম নরম করে আমি ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকেও এই তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে এই আলুর মধ্যেই বা আলুর এই প্লেটটাতেই তুলে নিচ্ছি। এবার আমি এই আলু আর পটল ভাজা তেলের মধ্যেই আমি 2টো শুকনো লঙ্কা, 2টো তেজপাতা আর 1 টিস্পুন গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফোড়নটা দেওয়ার সময় কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমটা রেখে দিয়েছি। দেখুন এগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো এইভাবে কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তবে খেয়াল রাখবেন আমি কিন্তু যখন আলু আর পটল ভেজে নিয়েছি সেই সময় লবণ আর হলুদটা দিয়েছিলাম, এখন পরিমাণ মতন দিয়ে দিলাম। এছাড়া আমি আদা পেস্ট আর লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা আর 1.5 টিস্পুন মতন লঙ্কা নিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো 1 টিস্পুন করে দিলাম। সমস্ত মশলাগুলো এবার দিয়ে দেখুন তেলের উপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে একটু ভেজে নেব, বা এই মশলাগুলোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে এই ভেজে নেওয়াতে। তাই আমি 3 মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি।
দেখুন মশলাটা 3 মিনিট কষিয়ে নেওয়ার পরে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এর থেকেই বোঝা যায় মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখুন টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল এবং আলুগুলো। যে আলু আর পটলটা আমি আগে থেকেই লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেই আলু আর পটলটা দিয়ে দিলাম। এবার আলু পটলটা দিয়ে আমি এই মশলার সঙ্গে মিক্স করে নেবো, দিয়ে 2 মিনিট আরও কষিয়ে নেবো, যাতে আলু আর পটলের গায়ে মশলাটা খুব ভালোভাবে চলে যায়। এতে কিন্তু এই আলু পটলের রসার টেস্টটা বেশি ভালো হবে। এর জন্য ভেজে নেওয়ার পরেও কিন্তু একটু এই মশলার সঙ্গে নিয়ে কষিয়ে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন আমি আলু পটল মশলার সঙ্গে নিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলাম। এটা কিন্তু একদমই কষানো হয়ে গেছে। মশলাটা খুব ভালো করেই দেখুন পটল আর আলুর গায়ে লেগে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। তবে খুব বেশি একটা জল আমি এখানে দিচ্ছি না, এখানে 1.5 কাপ মতন জল আমি দিয়ে দিলাম। যেহেতু আমি এটা একটু কষা কষাই রাখবো, তো একটু জল দিয়ে দিলাম। দেখুন এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নেব। এই 10 মিনিটে আলু আর পটলটা খুব ভালোভাবেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তো 10 মিনিট পরে আমি ফিরে আসছি। সম্পূর্ণ 10 মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি। দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা কিন্তু সফটলি গলে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা একদমই হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এখানে যা যা মশলার প্রয়োজন সেগুলো দিয়ে দেবো। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি গরম মশলা আর চিনি 1/4 টিস্পুন, গরম মশলা 1 টিস্পুন দিয়ে দিলাম, চিনি। গরম মশলা আর চিনিটা দেওয়ার পরে দেখুন মিক্স করে নিচ্ছি গরম মশলা আর চিনিটা খুব ভালো করে। এবার আমি, যেহেতু এটা নিরামিষ তরকারি আর যে কোনো নিরামিষ তরকারিতে সামান্য একটু ঘি দিলে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি সামান্য 1 টিস্পুন মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরেই দেখুন আমি ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে এইভাবেই একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এবার আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। আমার নিরামিষ বন্ধুদের জন্য একদম পারফেক্ট একটা পটলের রেসিপি। তো বন্ধুরা দেখলেন আমার আজকের রেসিপি নিরামিষ আলু পটলের রসা। পারফেক্টলি আমি আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ খুব সিম্পল উপায়ে শেয়ার করেছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে, এবং রেসিপিটা বানানোর পর কেমন হয়েছে তা জানাতে ভুলবেন না। নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেল আজকে নতুন এসে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আমার চ্যানেলের নতুন নতুন রেসিপির আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।